আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি আপনাদেরকে দেখাবো এক গরুর দুটো বাছুর হয়েছে, একই সাথে দুধ খাচ্ছে। সাদা আর কালো। হ্যাঁ সেনাতেও বন্ধ করে দিতে কাছে কোন মডেল আছে অলিভিয়ার মতো একবার ধরে মুখ দিয়ে নাম্বার হচ্ছে ইয়ে করলো আবার দেখ মূর্তিটা কলা মতো ভরে যাচ্ছে বাবা দাঁড়া কাজে তো ব্যবস্থা করতে হয়েছে দিলেও বিয়ে করায় আব্বা এখন মুখ কত দূর যাচ্ছে বাবা এখন লুঙ্গিটি বইরে যায় সেদিন আমি আর আমার ছেলে বাজারে যাচ্ছি আমি মুক্তি পেয়েছি ওর আব্বা আমারও মুখ লেগে গেছে ও মুখতেছে তো ওই গরু দাঁড় ঝুলে যাচ্ছে তারপর দেখ আমার মুখ কনে ঝুলে যাচ্ছে দেখেছি আর তুমি তো মূর্তি যাও তো কোনো ইয়ে না ওরে পাস 6 দিন যায় উঠেছে নানি বাড়ি মাও গেছে না কার সাথে না না এলে সে গরু কিন্তু কিনেছে আমাকে বেশি দিয়ে আর একটা কিনেছে না বকনা করো ওই শালা বাঘে না কিছু না তুলি ওর পাশা দিয়ে ইয়ে বড় হয়ে যায় বেশ রে আরটা কিনে নিয়ে আব্বা দেখে দিল 65,000 টাকা বেচেছে 58,500 টাকা পড়েছে কিনেছে। এ আড়ি মাড়ি কনে আমি নিয়ে আসতাম। হ্যাঁ